বন্ধুরা, রুমাস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো মুসুরির ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট। আর লাউটাকে আমি এরকম ডুমডুম করে কেটে নিয়েছি এবং সিদ্ধ করে নিয়েছি, গ্যাসটাও বাঁচাতে হবে। আর এরকম প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। একটা আলু নিয়েছি এরকম ডুমডুম করে। আর এখানে নিয়েছি গ্রেট করা একটু আদা 1.5 ইঞ্চি মতো, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটা বড় পেঁয়াজ। তো বন্ধুরা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে আমি বড়াটাকে ভেজে তুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু স্বাদ মতো লবণ। লঙ্কাটা আমি আগেই কুচিয়ে দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা। একটু ভালো করে মিশিয়ে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আমি বড়াটা চামচ দিয়ে ছাড়ছি, আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারেন। এইভাবে ছোট ছোট করে আমি কয়েকটা বড়া ভেজে নেব। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন এরকম লাল লাল করে ভেজে তুলে নেবেন। কম ভাজা হলে কিন্তু লাউয়ের সাথে একদম মিশে যাবে বড়া। এগুলো একটু গোটা গোটা থাকবে আর কি। এবার একই তেলে আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি আলুগুলো। একটুখানি লবণ দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। হালকাভাবে একটুখানি লালচে করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে সাইডে রেখে দিচ্ছি। এরপরে এই তেলটা, সাদা তেলটা সরিয়ে নেব। সরষের তেল ব্যবহার করব। সরষের তেল 2 চামচ মতো দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেব। পেঁয়াজগুলোকে ঠিক হাফ ভাজা, খুব কড়া লালচে ভাজা না, একটু মজে যাবে, তারপরেই আমি বাকি মশলাটা দিয়ে দেবো। তাড়াতাড়ি নরম হয়, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এটা দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো, আদা গ্রেট করা আর দুটো কাঁচা লঙ্কা। এবার আমি টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। টমেটোটা দেখুন একদম নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করছি একটু হিং। হিংটা আমি তেলে দেইনি, গন্ধটা নষ্ট হয়ে যায়। হিঙের গন্ধটা মানে তরকারির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অপশনাল, যতটা খাবেন। লাউতে পনিরে বেশি ঝাল খায় না, আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বেশি ঝাল ভালো লাগবে না। 2 মিনিট নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউটা। কাঁচা অবস্থায় লাউটা এরকম ডুমডুম করে সেদ্ধ হতে অনেক সময় লাগে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময়ও বাঁচে অনেকটা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিচ্ছি বড়া,
এবার ভালো করে মিশিয়ে দেব। আর এর মধ্যে কোনো রকম জল আমি ব্যবহার করব না, এর থেকে লাউয়ের থেকেই জল ছাড়বে। দিয়ে দিচ্ছি একটু ঘি, আর একটু গরম মশলা। এবার আঁচটা সিমে করে একটুখানি 2 মিনিটের মতো ঢেকে রাখবো। আপনারা চাইলে এর ওপর দিয়ে একটু ধনেপাতাও দিয়ে দিতে পারেন। আমার ধনেপাতাটা শেষ হয়ে গেছে, যার জন্য দিতে পারলাম না। একটু ঢেকে দিই। মিষ্টি ছাড়া তো মানে কোনো সবজিরই স্বাদ আসবে না। এবার আবার একটু ঢেকে দিচ্ছি। 3 মিনিট বাদে দেখাচ্ছি বন্ধুরা। মুসুরির ডালের বড়া দিয়ে কিন্তু লাউ ঘন্ট আমার একদম রেডি। কড়াই থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ওভেনটা অফ করে দিচ্ছি, তারপরে 5 মিনিটের মধ্যে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা তাহলে দেখতেই পেলেন মুসুরির ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট কত সুন্দর এবং কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর এইটা কিন্তু ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে খেতে। বাড়িতে ট্রাই করুন একদিন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো না লাগলেও কিন্তু জানাবেন। আর ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। পেজটা ফলো করতেও ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলের বন্ধুদের কাছে একই অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার চ্যানেলে সবার প্রথমেই পৌঁছে যায়।